কয়েকদিন ধরে এই তীব্র গরমে পুড়ছে দেশ, বয়ে যাচ্ছে দাবদাহ। দেশে প্রায় 11টি অঞ্চলে এই প্রচণ্ড গরমের কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এই অবস্থা আরও কয়েকদিন অব্যাহত থাকবে বলে আশঙ্কাও আছে। এদিকে সৌদি আরবের কিছু এলাকায় বিরল শিলাবৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা ঘর থেকে বের হয়ে এ দৃশ্য ক্যামেরায় ধারণ করেছেন। মিজানুর রহমান সবুজের টেস্ট রিপোর্টে বিস্তারিত। দেশে এবারের গরম ভিন্ন মাত্রার। বেশিরভাগ এলাকায় চলছে প্রচণ্ড দাবদাহ। ঘরের মধ্যেই থাকা দায়, আর বাইরে বের হলে একেবারেই ত্রাহি অবস্থা। রাজধানীসহ বিভিন্ন স্থানে বয়ে যাওয়া বাতাস লু হাওয়ার মতো ফুটছে গায়ে। দিনের রোদে কয়েক মিনিট থাকলেই গরমে শরীর পুড়ে যাচ্ছে। বাতাসে আর্দ্রতা অস্বাভাবিক কম থাকায় ফেটে যাচ্ছে ঠোঁট ও চামড়া। পহেলা বৈশাখের দিন বেলা 1:30টায় ঢাকায় তাপমাত্রা ছিল 40.2 ডিগ্রি সেলসিয়াস। গত 58 বছরের মধ্যে সবচেয়ে বেশি উত্তপ্ত দুটি দিনের একটি এটি। এর আগে 2014 সালের 14 এপ্রিল ঢাকার তাপমাত্রার পারদ একই উচ্চতায় উঠেছিল। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি তাপমাত্রার রেকর্ড হয়েছিল 1960 সালে 42.2 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর বলছে, বৈশাখের প্রথম সপ্তাহ জুড়ে এই দাবদাহের দাপট থাকতে পারে। মাসের শেষ সপ্তাহে কোথাও কোথাও হতে পারে বৃষ্টি। এদিকে মরু আবহাওয়ার দেশ সৌদি আরবের বিভিন্ন অংশে ব্যাপক শিলাবৃষ্টি হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ঘটেছে এ ঘটনা। স্টর্ম সেন্টারে প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, স্থানীয় এক বাসিন্দা বাইরে বের হয়ে শিলা কুড়িয়ে নিচ্ছেন। তিনি হাতে থাকা শিলাগুলো ক্যামেরায় দেখাতে থাকেন। এরপর তার পেছন থেকে আরেক বাসিন্দাও তার হাতে থাকা শিলাগুলো দেখান। স্টর্ম সেন্টারের আরেকটি ভিডিওতে দেখা যায়, ফাহাদ মোহাম্মদ নামের এক বাসিন্দা কাদাপানির স্রোতের পাশে জমে থাকা শিলার উপর হাঁটছেন। এরপর তিনি নিচু হয়ে গোলাকৃতির শিলাগুলো কুড়াতে থাকেন। সেগুলো হাতে নিয়ে ক্যামেরার কাছে এসে বিরল এ দৃশ্য দর্শকদের উদ্দেশ্যে দেখাতে থাকেন তিনিও। আবহাওয়ার দরুন মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দেশ সৌদি আরবে বৃষ্টিপাত খুবই বিরল। দেশটির উপকূলীয় শহর জেদ্দায় মাঝে মাঝে বৃষ্টি হয়, বাকি এলাকা অনেকটা শুষ্ক থাকে। দেশটিতে এমন অঞ্চল অনেক রয়েছে যেখানে বছরের পর বছর বৃষ্টিপাত হয় না, বা হলেও সেটি খুবই কম। তবে গত কয়েকদিন ধরে সৌদি আরবের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হচ্ছে। গত 10 এপ্রিল মক্কায় কয়েক ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই বৃষ্টির ভিডিও ভাইরাল হয়েছে। মিজানুর রহমান সবুজ, নাগরিক।